এত সকাল সকাল কে ওর ফোনে এত মেসেজ করছে, দেখি তো যদি কোনো মেয়ে হয় তাদের খবর আছে। আরে এ কি, তোমার ননদ ও আজকে আমাদের বাড়ি আসছে। এবার আমি কি করব, যাই গিয়ে দেখি তো কতদূর আসছে। আরে এ কি, তোমার বাড়ি কাছে চলে এসছে। এবার আমি কি করব, আমি তো এখনো গোসলই করিনি। যাই আগে আমি গোসল করে ফ্রেশ হইনি, কারণ আমার শরীর থেকে তো অনেক ড্রিঙ্কের গন্ধ বেরোচ্ছে। এখন যদি ও বাড়ির ভিতরে এসে দেখে কি আমার শরীর থেকে এরকম মদের গন্ধ বেরোচ্ছে, তাহলে তো আমার শাশুড়ি মাকে সব বলে দিবে। তখন আমি কি করব। আসলে বন্ধু, আমরা হাজবেন্ড ওয়াইফ আর আমাদের কিছু ফ্রেন্ড মিলে কালকে রাতে আমাদের বাড়িতে পার্টি করেছিলাম, যার কারণে তো অনেক ড্রিঙ্ক করে ফেলেছি। আর রাত্রেবেলায় কখন যে ঘুমিয়ে পড়েছি আমারই মনে নেই। আর ওই কারণে তো বাড়ি ঘর পুরো এলোমেলো হয়ে আছে। এখন তোর বোন বাড়ি খেয়ে চলে এসছে, এখন যদি ও ভিতরে এসে দেখে কি বাড়ি ঘরের অবস্থা এরকম হয়ে আছে, তখন তো আমাকে খ্যাত ভাববে। আর আমার শাশুড়ি মাকে যদি একবার এসব কথা বলে দেয়, তাহলে তো মনে হয় আমাদের ঘর থেকে বের করে দিবে। তখন আমরা কোথায় যাব, কারণ আমরা তো পালিয়ে এসে বিয়ে করেছিলাম। আর আমার মা তো আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি। আর এই জন্য আমরা কোনো উপায় না পেয়ে আমার শাশুড়ি মায়ের কাছে আসি, কিন্তু আমার শাশুড়ি মা তো আমাদের ঘরে ঢুকতে দিচ্ছিল না। আর এই জন্য তো আমরা অনেক কান্নাকাটি করছিলাম। আর আমাদের কান্নাকাটি করা দেখে তো আমার শাশুড়ি মা একটা আমাদের ফ্ল্যাট দিয়েছিল, আর একটা শর্ত দিয়ে বলেছিল, যদি আমি কখনো বাড়িঘর নোংরা দেখি তাহলে সেদিন তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিব। আর আমরা এসব কথা শুধু রাজি হয়ে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যখন তখন আমার ননদ বাড়ির ভিতরে চলে আসবে, আর ও যদি বাড়িতে কিছু ভুল পায় সবকিছু শাশুড়ি মাকে লাগিয়ে দিবে। যদি আগে জানতাম তাহলে তো আমি আগে থেকে সবকিছু করে রাখতাম। এখন যে আমি কি করি, কালকে রাতে যে কেন পার্টি করে এত ড্রিঙ্ক করেছিলাম কে জানে। তাহলে তো আমি কালকে বাড়িটা পরিষ্কার করে রাখতাম। আর আমার ননদটা এত বদমাইশ, কি বলবো, ও তো আমাদের বলে কোনদিন বাড়ি আসবে না। আর তোমরাই বলো, এত বড় বাড়ি ঘর সবসময় কি পরিষ্কার করে রাখা যায়? কিন্তু কি আর করবো, এত বদমাইশ পরিবারে এসেছি, আমাকে মনে হয় সবসময় কাজ করানোর মতো বাড়িটা পরিষ্কার করে রাখতে হবে। আর আমার হাজবেন্ডকে অনেকবার বলেছিল একটা কাজের লোক রাখতে, কিন্তু কি বা করবো বলো, আমার হাজবেন্ডের তো সেরকম ইনকাম নেই। আর আমাকে কষ্ট করে পুরো বাড়িকে কাজ, আর আমাকে কষ্ট করে পুরো বাড়ি পরিষ্কার করতে হয়। কি আর করবো, ভাগ্য যখন খারাপ হয় তখন তো সব দিক দিয়েই খারাপ হয়। আর আমার এই ননদটা অনেক বদমাইশ, ও তো একটা মেয়ে, কিন্তু মেয়ের কষ্ট বোঝে না। আর দেখো বন্ধু, তোমার সাথে কথা বলতে বলতে বাড়ি কাজ প্রায় করে নিয়েছি। আর দেখো আমার ওই ডায়রি ননদের জন্য ভালো মতো কিছু খাবারও বানাচ্ছি, না হলে ওই সে যদি খাবার না পাই তখন তার কেলেঙ্কারি। আর দেখো বন্ধুরা, ওর জন্য আমি খাবার বানাতে থাকি। আর তোমরা একটা করে লাইক করে দিও।